আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলে আবার একটা নতুন ব্লগ নিয়ে। এঙ্গেজমেন্টে কী কী গিফট পড়েছে না পড়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। আর আমার সাথে রয়েছে আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য কিটি। চলো দেখতে থাকো কী গিফট পড়ে। বসে পড়েছি আমরা সবাই গিফট খুলতে। যার গিফট সে তো আগে হাজির হয়ে গেছে। চলো দেখতে থাকি কি গিফট করেছে। এটা আমার মা দিয়েছে। হ্যাঁ, এটা মা দিয়েছে, মা বাপি। সত্যি কালারটা খুব সুন্দর। এটা মামুনি দিয়েছে। কালারটা সুপার, আমার এত পছন্দ। পারো গিফট দেখে পাগল হয়ে যাচ্ছে, পাগল। হ্যাঁ, এটা হচ্ছে কোট প্যান্টের পিস, জামাইকে দেওয়া হয়েছে। এটা শার্টের, এটা কোট প্যান্টের। এটা চঞ্চল কাকু দিয়েছে। দেখা যাক কি আছে এর মধ্যে। আমরা গেস করেছি ব্যাগ। দেখা যাক আমরা পরীক্ষায় পাশ করতে পারি কিনা। দেখি দেখি ব্যাগ দেখি। বা ব্যাগের কালারটা খুব সুন্দর, অলিভ অলিভ কালারটা। পুরোটা খোলা দরকার নেই, সুন্দর কালারটা। এটা দাও রেড কালার। মৌমিতা মিষ্টি। সবাই গিফট দেখতে ব্যস্ত। কি হতে পারে এর মধ্যে, কি থাকতে পারে এর মধ্যে? আমার বাবা এই ঘড়িও থাকতে পারে। ওয়াও, সুন্দর ফটো ফ্রেম। থ্যাংক ইউ মনিকা। বক্সে ভরে রাখো। আমাদের দিয়েছে না? এটা কি দিয়েছে আমি জানি না, সম্ভবত এটা আমার বোনের আরেকটা নাম লেখা নেই, বাট ইয়ে দেওয়া আছে, নেম প্লেট দেওয়া আছে, কিন্তু নাম লেখা না।
ঝটপট ঝটপট ঝটপট। এটা হয়তো কোনো জামা কাপড়ের পিস হতে পারে। এটা ছোটকা হতে পারে, জানি না। ছোটকারা যখন ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। আমি ঠিক গেস করেছি। ওয়াও, এই কালারটাও সুন্দর। দানা দানা সুন্দর। এটা যতদূর সম্ভব প্রিয়াঙ্কা শ্বশুর বাড়ি থেকে দিতে পারে, আমি গেস করছি, জানি না। এটা একটা চুড়িদারের পিস, ইয়েলো কালার। এর মধ্যে কি থাকতে পারে? আমি বলেছিলাম কফি মগ হতে পারে, দেখা যাক। হ্যাঁ, আমার আইডিয়া একদম ঠিক। ইয়ো ওয়াও, তো বক্স থেকে করলাম। ব্যাস, শুরু। বহুত সুন্দর কাপল মাগ সেট, সুন্দর, খুবই সুন্দর। এটা কে দিয়েছে আমরা এখনো জানি না, নামও লেখা নেই। এটা লাউ পালা সেট আছে, বলতে পারছি না। সোল আন্টির হাতে আমি কিছু সেইভাবে শেয়ার করিনি। গিফট করতে খুলতে খুলতে এতটাই সবার খিদে পেয়ে গেছে যে চিপসি খেয়ে যাচ্ছে, চিপসি খেয়ে যাচ্ছে। মানে ওর গায়ে একদম জোর নেই, ওই জন্য চিপসকে জোর বাড়াচ্ছে যাতে চিপসটা তাড়াতাড়ি খুলতে পারে। আমরা লাউ কলার সাথে এত পরিচিত, ওই জন্য বোঝা যায়। সুন্দর। এতে তো নাম লেখা নেই, আমি ভেবেছিলাম হয়তো নাম লেখা আছে। যাই হোক, কিন্তু ও হাতে এসে দিয়েছে, ও সেটা দেখেছে।
কেবিলটা দেখিস নি জায়গা জানলার উপরে একটা কেবিল ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। এখন ওটা খোলা হয়নি না, ক্যাপচার করা হয়নি। দেন পজ নেই। বলটাও সুন্দর, বেশ ছড়ানো, অনেকটা মানে কিছু দিলে অনেক কিছু ধরবে। সম্ভবত এটা সুন্দর। দাঁড়াও, দেখাবে তোমার বন্ধুদের গিফট দেখানো হবে। না সেটা কোনো কথা না, এখানে পিয়ার পিয়ার চলছে। মা স্মাইল করছে মিট মিট করে। লাউ পলাই, বিয়ে মানেই লাউ পলা, সব বিয়ে মানেই লাউ পলা। এই যে গিফট খুলতে একজন তো খুলতে এত দেরি করছিল, ওই জন্য আরেকজন চলে এসেছে হেল্প করতে। আমাদের আমাদের তো ভরে গেছে ঘরে লাউ পলা। একদম তাই। আমারও আমার বান্ধবী আমাকে এরকম কিবোর্ড সেট গিফট করেছিল, ওরও বান্ধবী গিফট করেছে। আমারও আমার বেস্টি গিফট করেছিল, ওকে ওর বেস্টি গিফট করেছে। ও ওইটা একদমই কাপ সেটের সাথে ম্যাচ করে গেছে। যদি অনেক অনেক লোক আসে তাহলে একসাথে ম্যাচ করে দেওয়া যাবে। মানে এই কাপ সেটটার সাথে একদম ম্যাচ। কোথায় ম্যাচ হবে? সেম কাকতালীয় ঘটনা। এইটা একটু আটা না, এটা ইয়ে, এটা সুগারের টোটালি মানে এটা সুগারে নাকি? সুগারের জন্য? না এইটা চিনি না? চলো, 4.5-10খানা কাপ হয়ে গেল। আহা যখন ছেলে মেয়ে সবার শ্বশুর বাড়ি থেকে আসবে তখন একসাথে দেওয়া যাবে। মা হাসছে। দিয়েছে শাহাবাজ, শোভন, শাহরুখ, বেদান, গোপাল, হাসান, প্রীতম, মেহবুল, মিঠু, ডিকি, বিকাশ, হিরণময়, লাকি। সমস্ত কটা দাদা, দাদার বন্ধু, দাদা দাদা তো ওই জন্য চলে এসছে দেখতে কি গিফট দিয়েছে, কি গিফট দিয়েছে। আমিও একটু শিখতে চাই। আকুল ব্যাকুল হয়ে পড়েছে। সেলো না, এটা যদি কাজ কাকতালি হতো দুটো প্লেট এক্সট্রা হয়ে যেত। মাউকি মেরে দেখছি, মাউকি মেরে দেখছি। চারটা বড় প্লেট, ছোট প্লেট। আসলে মার এনার্জি চলে এসছে, মার জিনিসের রান্নার জিনিসপত্রের জিনিস এসছে, ওই জন্য মনে হয় আমাদের বিয়েতে পড়েছিল, হতে পারে।
আমার কাছে অনেক সারা মানি পড়েছে আর দিচ্ছে মানি আবার কি দেখাবে সবার কাছে সেম সেম মানি সবার পকেটে মানে ওগুলো না বাস হয়ে গেল ওইটা দেখি এই ব্যাগটা কে দিয়েছে শেষ আর গিফট নেই কমপ্লিট এইটা কে দিয়েছে ডান, আমাদের গিফট দেখার ডান ডানে আবার রিপিট হচ্ছে। এই যে আসবেন না আগে চলে এসছে কিটি আমাদের সাথে। ও গিফট প্যাক করা দেখেছে কিন্তু এখানে বসে না, বাইরে বসে দেখেছে। যাই হোক না, গিফট প্যাক করা না, আনবক্সিং দেখেছে। এই যে এবার সব ফেলে দিচ্ছে, দুষ্টু দুষ্টু করছে। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই যারা যারা এখনো করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আর কি কি ভিডিও আসবে না আসবে। ঠিক আছে, আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।